আমার শরীরের বিভিন্ন অংশে শৈলী বাসি এই যে এরকম বাজে যে ফেটো দিলে এই যে আমি এখানে ধরলে বাজবো এই যে দেখেন। আপনার 1995 সাল থেকে সর্বপ্রথম এই যেমন ফিশারিটা আমি করি তখন মাছরাঙ্গা পাখি যেভাবে টুপ দিয়ে মাছ খায় গান গাইতো তখন এর থেকেই মানে আমার শুরু আর কি। পরে যে কোনো পাখি রাও করলে যেরই আপনার কণ্ঠস্বর ভালো এগুলার বলি আমিও মানে হ্যাঁ কীভাবে কথা কয় এভাবে আমিও চেষ্টা করছি বলার এরকম আর কি। যেমন এই যে মাছরাঙ্গা যেমন মাছরাঙ্গা পাখি এই যে এটার নাম হলো মাছরাঙ্গা পাখি। তো পরে আপনার মনে করুন যে আমার দেশীয় পাখি যেগুলো আছে শালিক গোশালিক যে কালাবাবুই এরকম কুকিল চৈতালি এরকম বিভিন্ন নাম না জানা অনেক পাখি যে কোনো পাখির কণ্ঠ দিতে পারি। আর যে কোনো গান আপনার মনে করুন যে আপনার হারমোনি যত জায়গায় বাজে আমার বাঁশি ঠিক সেই জায়গায় বাজে যাবে। যে কোনো গান বলবেন আমি আমার এই বাঁশি দিয়ে বাজায় দিতে পারি। আপনি আমাকে প্রথম কতগুলি পাখির ডাক পারেন সুর দিতে পারেন? 24টা পাখি সুর দিতে পারি। এই প্রত্যেকটা পাখির আপনি নামটা বলেন আর একটু একটু করে দুইটা করে ডাক দেন। যে কুকিল বাংলাদেশের কুকিল পাখি কিভাবে গান গায় এটা হলো আমার কানের দ্বারা এই যে দেখে এটা হলো কুকিল পাখি। এরপর হলো চৈতালি পাখি। চৈতালি পাখি কিভাবে সুর দেয় এই যে দেখেন এটা হলো চৈতালি পাখি। এরপরে দেখুন এই যে বউ কথা কৌ শ্যামা পাখি কিভাবে গান গায় শ্যামা পাখি এভাবে গান গায়। এরকম এরপরে হইল কালাবাবুই যেটা আমাদের দেশে পাওয়া যায় কালাবাবুই কালাবাবুই এভাবে গান গায়। কালাবাবুই এরপরে হইল আপনার ঈগল পাখি পাখির রাজা ঈগল পাখির সুর এরকম। এটা হলো ঈগল পাখির সুর। কৃষ্ণকুটুম যে পাখি কৃষ্ণকুটুম এইরকম। হলুদিয়া পাখি সুর এরকম। এটা হলো হলুদিয়া পাখি। যে গুহালিক এইভাবে সুর দেয়। এরকম বাবুই পাখি এইভাবে গান গায়। বাবুই পাখি দুইয়ালে এমন ভাবে শীষ দেয়। এরকম দোয়েল পাখি। এটা আপনার কালো দেখতে ছোট্ট একটা পাখি এটা এইভাবে। এরকম নাম না জানা অনেক পাখি সুর একত্রে কিচির মিচির সুর যে বেশি করলো পাখি একখানো কিচির মিচির সুর দেয় এরকম। আমার শরীরের বিভিন্ন অংশে শৈলী বাসি এই যে এরকম বাজে যে ফেটো দিলে এই যে আমি এখানে ধরলে বাজবো এই যে দেখেন এরকম করুন। যে আমাদের দেশে মানে সবসময় যেটা পাওয়া যায় যে পাখি সেটা হলো শালিক যেটা আমরা বাদশালিক বলি। বাদশালিকের কণ্ঠে এখন শুনেন আমার গান এই যে দেখেন এটা হলো বাদশালিক। টুনটুনি পাখি কিভাবে রাহাত এই যে টুনটুনি। টিয়া পাখি এরকম টিয়া পাখি কেমনে রাখার এই যে
এরপরে আপনি কাট্টু করা, কাট্টু করা, এরপরে হইল আপনার এই যে কি কয় এটারে এরকম, এরপরে এই যে সিল আমাদের এরকম সরই আমার এই যে গান কবিতা পাখি সুর এরকম 20-25টা পাখি সুর দিতে পারি, যে কোনো গান আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাজাইতে পারি, যেখানে টাচ করি এখানেই বাজে। যদি কোনো ইত্যাদি বা কোনো বড় ম্যাগাজিন অনুষ্ঠানে আমাকে দেখানো হতো বা আমি যেতে পারতাম, তাইলে মনে হয় এই সাধনাটা আমার ধন্য হইতো আর কি। এই আমার এই চাওয়া পাওয়ার ছিল আর কি। গ্রামের মানুষ বুঝেন না, আমরা তো আর তেমন প্রতিভা থাকলেও আর কেউ নেয় না। যদি নেয় কোনো সময় কেউ, কোনো সুহৃদয়বান ব্যক্তি, তাইলে মনে করেন খুব ধন্য, নিজেকে ধন্য মনে করতাম যে আমারও একটা প্রতিভা ছিল, সেটা আমি একটা বড় ফাংশনে দেখাইতে পারছি, এটাই আমার আশা আকাঙ্ক্ষা ছিল আর কি। এরকম আমি বিভিন্ন রকম সময় বিভিন্ন জায়গায় করি, যে যদি কেউ নজরে ফুরি আর কি, দোয়া করবেন যদি কেউ নজরে ফুরে যায়, কেউ টান দেয়, তাইলে আমার সার্থক হবে আমার এই পরিশ্রম। সখী রে আইলো রে বালগুন, নানা রঙের ফুল ফুইটাছে সখী, না ফুটলো যৌবন। ওরে নানা রঙের ফুল ফুইটাছে সখী, না ফুটলো যৌবন। সরগুরিয়া আইলো রে সখী রে, আইলো রে বালগুন।